হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আজকে আমরা যাচ্ছি নিউ টাউনের যে কফি হাউসটা নতুন হয়েছে। আই মিন লাস্ট 1 ইয়ার হয়তো হয়ে গেল কফি হাউসটা হয়েছে, বাট আমরা কফি হাউস বলতে কলেজ স্ট্রিটে যে কফি হাউসটা বুঝি এটা কিন্তু সেটা নয়। তোমাদেরকে একটা কথা একটু জানানো দরকার। আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম নেক্সট ভিডিও খুব একটা পপুলার প্লেসের সাথে আসছে, বাট সেটা কিন্তু এই কফি হাউসটা একদমই নয়। কিন্তু প্লেসটা আমি এখনই বলবো না, আই মিন নেক্সট ভিডিও, এর পরের ভিডিওটা কোথা থেকে আসছে। আমি একটু একটা উইক ওয়েট করে গেলাম, কারণ ওখানে উইকলি একটা ইভেন্ট টাইপস হয়, আমি সেটা কভার করবো বলে, আই মিন সেটা তোমাদেরকে দেখাবো বলে একটু ওয়েট করে গেলাম। ওখানটাতে আমি শ্যুট করতে যেতাম টুয়েসডে, আই মিন মঙ্গলবার, কিন্তু সেখানের ওই ইভেন্টটা, ওই প্লেসে যে ইভেন্টের কথা আমি তোমাদেরকে বললাম, ওটা হয় হচ্ছে স্যাটারডে আর সানডে, আই মিন শনি আর রবিবার। তো ওটার জন্য আমি ভাবলাম যে সপ্তাহ মঙ্গলবার না করে যদি শনিবার করি তো তোমাদের সাথে ওই ইভেন্টটা শেয়ার করতে পারবো। কিন্তু তার সাথে সাথে তোমরা যারা জানো যে আমি নর্মালি শনিবার তোমাদের সাথে ইন্টারেক্ট করি, আই মিন আমার ভিডিও নর্মালি প্রত্যেক শনিবারই আসে, তো সেটা যাতে মিস না করি আমি চাইনি আমার ফ্যামিলি মেম্বারদেরকে ওয়েট করাতে, সেই জন্যই আজকে এই ভিডিওটা আমি কভার করছি। নিউ টাউনের মধ্যে প্লেসটা খুবই ভালো, ওখানে অ্যাটমসফিয়ার, অ্যাম্বিয়েন্স আমার খুব একটা খারাপ লাগেনি। কিন্তু ওখানের খাবার সম্বন্ধে আমি যেটা শুনেছি, ইভেন তোমরা অনেকেই হয়তো জানো, খাবার কোয়ালিটিটা খুব একটা ভালো না। তো আজকে টেস্ট করব, পসিবল হলে তোমাদের সাথে অবশ্যই কফি হাউসের ভেতরে বসে শেয়ার করব যে ফুডটা কীরকম। আদারওয়াইজ কফি হাউসের বাইরে এসে আমরা ব্যাক করার সময় তোমাদেরকে অবশ্যই জানাবো। তোমরা হয়তো রাস্তাটা চিনতেই পারছো অনেকেই, এটা হলো খড়িবাড়ির রাস্তা। খড়িবাড়ি থেকে নিউ টাউন কানেক্ট করার যে এই রোডটা, আমি খুব সম্ভবত 1 মাস আগেও এখানে এসেছিলাম, বাট এত পরিমাণ স্পিড ব্রেকার এখানে কিন্তু ছিল না। জানি না পিকচার কোয়ালিটি কীরকম আসছে। লাস্ট ভিডিওতে তোমরা দেখেছিলে বর্তির বিলের গোধূলি লগ্ন, আজকে তোমরা শহরের গোধূলি লগ্ন দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। আফটারনুন রাইডের সাথে এই সুন্দর ভিউটা তোমরা এনজয় করতে লাগো। আমরা কফি হাউসের ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। রাস্তাটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমরা অলরেডি নিউ টাউনের মধ্যে চলে এসেছি। এখান থেকে আর মাত্র 3.4 কিলোমিটার গেলেই নিউ টাউনের কফি হাউস।
আমরা জাস্ট কফি হাউসে পৌঁছালাম। আগে এখানে যতবার দেখেছি টিকিট কেটে ওয়েট করার ব্যাপার ছিল, বাট আজকে শুনলাম সিট অ্যাভেলেবেল আছে। সো আমাদের আগে থেকে টিকিট কাটার কোনো ব্যাপার নেই, আমরা টিকিট কেটে ভেতরে এন্ট্রি নিয়ে তোমাদেরকে বলছি ভেতরে অ্যাম্বিয়েন্স বা ফুড কোয়ালিটি কীরকম। সো চলো ফ্রেন্ডস, ভেতরে যাওয়া যাক। তোমাদের সাথে মেনু কার্ডটা এই মুহূর্তে আমি শেয়ার করলাম, একটু অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে দেখাবো। আমরা উপরের ফ্লোরটায় আছি, নিচের অ্যাম্বিয়েন্সটা একটু দেখো, খুব ভালো লাগছে। যে টেবিলটা ফাঁকা দেখতে পাচ্ছ, কিছুক্ষণ আগে এখানে 3 জন বয়স্ক ভদ্রমহিলা ছিলেন, খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার। কল স্ট্রিটের কফি হাউসের থেকে এই কফি হাউসে আলাদা যেটা আমি দেখতে পাচ্ছি, সুন্দর বেশ কিছু পেন্ট তোমরা খেয়াল করতে পারবে। স্টাইলটা অনেকটা সেমই রাখার চেষ্টা করা হয়েছে। আমরা কফি আর স্যান্ডউইচ অর্ডার করেছি। জাস্ট কফি হাউস থেকে বেরোলাম, আমরা অর্ডার করেছিলাম কফি, স্যান্ডউইচ আর একটা চাউমিন। কফিটা আমি টেস্ট করে যা বুঝলাম 10-এর মধ্যে 7 তো দেওয়াই যেতে পারে, বাট স্যান্ডউইচটা আউট অফ 10 ম্যাক্স টু ম্যাক্স 4, খুবই পোয়ার কোয়ালিটি। আমরা মানে এর থেকে আমাদের লোকাল যে সমস্ত ক্যাফেটেরিয়াগুলো হয় সেখানে অনেক ভালো স্যান্ডউইচ খেয়েছি ফ্রেন্ডস। নুডলস ডিশটা খারাপ ছিল না, আউট অফ 10 6.5 to 7 তোমরা দিতেই পারবে। গুগল ম্যাপটা আমাদেরকে একটা ভিতরের রাস্তা ম্যাপে শো করছে, তো আমরা এখন সেটা দিয়ে যাচ্ছি। কফি হাউস সম্পর্কে তোমাদের যদি কোনো কোয়ারি থাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আমার যতটুকু আজকে জানা হলো, আমি পসিবল হলে তোমাদেরকে অবশ্যই হেল্প করব। আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু ভিডিওর কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো। টেক কেয়ার ফ্রেন্ডস, অ্যান্ড প্লিজ রাইড সেফ।